আজকে আনা হয়েছিল সিম্বুকে দেখো, এই সিম্বু দেখো শুধু খাওয়ার জন্য। সিম্বু দেখো সর, সিট হয়ে যা, সরে যা দেখি। ওরে বাবা, সিম্বুকে তো শয়তানটাকে দেখি। এখানে রাখলাম সিম্বু, আর নেবে না, নিও না, ঠিক আছে সিম্বু, আর নিও না। এই দেখো কী করে, দেখুন এই দেখুন, এই উঠলো, এই এই পা দিয়ে, এই পা দিল, এই দেখুন, ঠিক আছে কীরকম শয়তান হয়েছে। দে দে কানটা দে, হতভাগা, তোকে তোকে নিতে বারণ করলাম যে, সিম্বু। এইটা তো একদিনে করবি, 4টে নিয়েছিলাম, 200 টাকা দিয়ে, একদিনই শেষ।